কক্সবাজার সমুদ্র সুগন্ধা সি বিচ। এখন আমি সুগন্ধা সি বিচে আছি। অন্ধকার, অনেক কিছু দেখা যাচ্ছে না। এখন রাত কয়টা বাজে? 12টা। আপনারা দেখেন যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন, সেটা অনেক মনোমুগ্ধকর। এটাই তো ভালো লাগে। দেখেন আপনারা কিছু পুরোপুরি দেখা যাচ্ছে না, কিন্তু কিছুটা হলেও দেখা যাচ্ছে। দেখেন, কষ্ট করে একটু দেখেন। আমি আস্তে আস্তে একটু একটু করে এগোচ্ছি, আমি কতটুকু যেতে পারি। এই যে দেখুন দেখুন দেখুন, ইয়া আসলে এটা অনেক ভালো লাগে আর কি। আপনার ভিতরে যদি কোনো রকম অস্থিরতা, হিংসুতা কিছুটা থাকে, তো আপনি এখানে আসতে পারেন। তো দেখলে আমার আপনার মন ভালো হয়ে যাবে। ও, আসলে এখন এমনি সময়টা ঘূর্ণিঝড় বুলবুলের বিপদ চলতেছে কক্সবাজার 5। তাও এটা দেখাতে চাচ্ছি কিন্তু পারতেছি না। আমি এক কাজ করবো আপনাদের জন্য, আমি শুধু এর অডিও রেকর্ডটা রেখে দেবো, মানে এই সাউন্ড যেটা, এর একটা অডিও করে আমি দিয়ে দিতে। অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চেষ্টা করবো সামনে আরও ভালো কিছু দেওয়ার জন্য। সবাই দোয়া করবেন। কিছু মনে করবেন না আপনারা, আমি